এটার মধ্যে একটা ডিজিটাল টাচ সিস্টেম করা, এটার মধ্যে ফ্রিজগুলোতে মাসিক বিল আসবে আপনার 120 থেকে 150 টাকা। কোম্পানি প্রত্যেকটার মধ্যে ভোল্টেজ সিস্টেমগুলো দিয়ে দিয়েছে। ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা অনলি মাত্র 10,000 টাকা। আমাদের মাত্র 10,000 টাকা পিস ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি 20,500 টাকা। এগুলো প্রত্যেকটার মধ্যে কালার অ্যাভেলেবল হবে। সবগুলো ফ্রিজের উপর 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ডিপের মধ্যে কিন্তু লাইট দিয়ে দিয়েছে কিন্তু ওয়ালটন 12,800 টাকা। হিউজ পরিমাণে কিন্তু ওয়ালটন ফ্রিজের কালেকশন আছে। তো দোকানের জন্য ফ্রিজ নিতে চাইলে আমার এখানে দোকানের জন্য ফ্রিজ আছে। এখানে ডিপ ফ্রিজের অনেক কালেকশন আছে। অ্যাশ কালারের মধ্যে হয়, এগুলো ব্ল্যাক কালারের মধ্যে হয়। ওয়াশিং মেশিনও আছে এখানে। একটু লেটেস্টের মধ্যে হাইড্রোলিক সিস্টেম, এটা ছেড়ে দিলে ছাড় থেকে জোরে পড়বে না এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি GHP ইলেকট্রনিক্সে। আর আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কোথা থেকে আপনারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ওয়ালটন ফ্রিজগুলো কিনতে পারেন। যেহেতু সামনে কুরবানি ঈদ আছে, সেই উপলক্ষে কিন্তু আপনারা 20% ডিসকাউন্টে সবগুলো ফ্রিজ কিনতে পারবেন। তো অবশ্যই কিন্তু আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখলে কিন্তু আপনারা অনেকগুলো ইনফরমেশন মিস করতে পারেন। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ হেল্প করবে GHP ইলেকট্রনিক্স থেকে মোহাম্মদ নাইম ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই ভাই ভালো আছি ভাই। প্রথমে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা বলে দেন। আমার শপের অ্যাড্রেস আসার হচ্ছে আপনার ধলপুর, যাত্রাবাড়ি থেকে ধলপুর রোড, ইসলামিয়া জেনারেল হাসপাতালের অপোজিটে নাসির টাওয়ার। এটা আমাদের নিজস্ব ভবন। পুরো ভবনটি আমাদের শোরুমের জন্য আর কি। আচ্ছা, আপনাদের এখানে সর্বনিম্ন কত টাকায় ফ্রিজ পাওয়া যায় ভাই? আমাদের এখানে সর্বনিম্ন আপনার 10,000 টাকা ফ্রিজ পাচ্ছে। মাত্র 10,000 টাকা? জি, মাত্র 10,000 টাকা ব্র্যান্ড নিউ ওয়ালটন ফ্রিজ। আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই কিন্তু আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভাইয়ের কাছে কিন্তু মাত্র 10,000 টাকায় ফ্রিজ পাওয়া যাচ্ছে এবং 20% ডিসকাউন্টে কিন্তু আপনারা সবগুলো ফ্রিজ নিতে পারবেন। তো কথা বাড়াচ্ছি না, চলুন আজকের ভিডিওটি শুরু করি। নাইম ভাই, তাহলে প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? আমরা ফার্স্টে শুরু করব ওয়ালটনের সব থেকে লেটেস্ট, একদম যেটা এখন আমাদের ওয়ালটনের মধ্যে সবথেকে লেটেস্ট 6A9 মডেল। ওকে, এবং টাচ সিস্টেম, এটা ডাবল পার্টের মধ্যে। আচ্ছা, এবং এটা ওয়ালটনের মধ্যে সব থেকে লেটেস্ট প্রোডাক্ট এখন। এটা ডাবল পার্টের। এটা ডাবল পার্টের হবে? জি, এটা ফুল হচ্ছে আপনার নরমাল থাকবে এটা। আচ্ছা, আর এই সাইডটা হবে পুরো ফুল হবে আপনার ডিপ, মানে এই পাশে ডিপ হবে, এই পাশে নরমাল হবে। জি, আর পুরো নন ফ্রস্ট, এটা নন ফ্রস্ট হবে এটা। আর ওয়ালটন সব ফ্রিজের উপর আপনার 12 বছর কম্প্রেসরের গ্যারান্টি দিচ্ছে, পার্সের গ্যারান্টি দিচ্ছে 4 বছর এবং 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আপনার এগুলো গ্যারান্টি কোনো লোকাল শোরুম থেকে নিতে গেলে শোরুম থাকবে না, তখন গ্যারান্টি কেউ দিতে পারবে না। আমাদের এটা স্থায়ী শোরুম, আমাদের এখানে 12 বছর যাবত আমরা ব্যবসা করতেছি আল্লাহর রহমতের সম্মানের সাথে এবং কাস্টমারের বিশ্বাসের সাথে। সেই ক্ষেত্রে যত ধরনের সমস্যা আমাদেরকে বললে আমরা ইনশাল্লাহ খুব দ্রুত সার্ভিসের ব্যবস্থা করে দেবো ইনশাল্লাহ। তো ভাই এটার প্রাইসটা কত আছে? এটার মডেলটা হচ্ছে 69 GDHD। এটার প্রাইসটা হচ্ছে 99,990 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা 90,000 টাকা অনলি। 90,000 টাকা। এখন আমরা দেখাবো আমাদের এটা সব থেকে লেটেস্ট মডেল। এটা হচ্ছে আমাদের মডেলটা হচ্ছে 5F3 GDL DD আমাদের মডেল এটা। এবং এটার এমআরপি হচ্ছে 27,490 টাকা। 27,490 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি 70,000 টাকা। 70,000 টাকা। এবং এটার মধ্যে একটা ডিজিটাল টাচ সিস্টেম করা, এটার মধ্যে এটা ডিজিটাল টাচ হবে। এটাও ডাবল পার্ট। এটা লিটার হচ্ছে আপনার 563 লিটার। এটা 563 লিটার হবে এবং ইনভার্টার সিস্টেম। এবং ওয়ালটনের ইনভার্টার সিস্টেম ফ্রিজগুলোতে মাসিক বিল আসবে আপনার 120 থেকে 150 টাকা। মাত্র 120 থেকে 150 টাকা আপনার বিদ্যুৎ বিল আসবে। আচ্ছা, এটাও ডাবল পার্ট। এটা ডাবল পার্ট হবে। এটা আপনার ফুল হবে নরমাল, এটা নন ফ্রস্টের মধ্যে। আর এটা ফুল হবে ডিপ এটার মধ্যে। আচ্ছা, এক পাশে কিন্তু নরমাল হবে আর এক পাশে কিন্তু ডিপ হবে। এরপর দেখা হবে আমরা এই মডেলটা, আমাদের আরেকটা লেটেস্ট মডেল। এটা মডেল হচ্ছে 5F3 GDL। এটার এমআরপি হচ্ছে 82,490 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি 66,000 টাকা। 66,000 টাকা এটা। আর এটা লিটারটা হচ্ছে সেম 563 লিটার। এবং এটা ডিসপ্লে টাচ ছাড়া হবে। এটা কোনো টাচ হবে না। এবং এটার ভিতরটাও আপনার সেম। আপনার এটা পুরোটা হচ্ছে আপনার নর্মাল। ওকে, পুরো পার্টটা নর্মাল হবে এবং এটা পুরো পার্টটাই হবে ডিপ। আচ্ছা, এক পাশে কিন্তু নর্মাল, এক পাশে কিন্তু ডিপ হবে। এটা কোনো বরফ হবে না, পুরোটাই নন ফ্রস্ট এবং ইনভার্টার টেকনোলজি এটাও। আচ্ছা, ইনভার্টার টেকনোলজি এগুলো। এরপর আমরা নন ফ্রস্টের মধ্যে একটা মডেল দেখাবো। নন ফ্রস্টের মধ্যে এটাও ফুল ব্ল্যাকের মধ্যে এবং এগুলো প্রত্যেকটার মধ্যে 2-3টা করে কালার অ্যাভেলেবল হবে। 2-3 কালার আছে, এর মধ্যে কালার অ্যাভেলেবল হবে। এটা মডেল হচ্ছে 3A6 GDL ইনভার্টার। এটা আমার হচ্ছে 53,990 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 43,200 টাকা। 43,200 টাকা। আচ্ছা, তার মানে সবগুলোতেই 20% ডিসকাউন্ট দিচ্ছি আমরা। জি, আচ্ছা ঠিক আছে। এটা ডিপটা হচ্ছে আপনার এরকম হবে, নন ফ্রস্টের মধ্যে ডিপটা হবে এরকম। আচ্ছা, নন ফ্রস্টের ডিপটা একটু ছোট হয়। আচ্ছা, এবং আমাদের কিন্তু প্লাস্টিকের মান হচ্ছে 7, এখানে 7 দেওয়া আছে প্লাস্টিকের মান। ওকে, ব্র্যান্ডের কোয়ালিটির মধ্যে 7 প্লাস্টিকের মান। এবং এটা হচ্ছে আপনার নরমাল এই কোয়ালিটির মধ্যে। এটা নরমাল হবে, ফুল নরমাল হবে এবং এর মধ্যে কোনো বরফ হবে না। কোনো বরফ হবে না। এটার মধ্যে খাবারটা 4 দিন পর্যন্ত ভালো থাকবে। এটার মধ্যে 4 দিন পর্যন্ত ভালো থাকবে, খাবারটা ভালো থাকবে। রান্না করার পর যে টেস্টটা থাকে 4 দিন পরে সেই টেস্টই পাবে এটার মধ্যে। তারপর আমরা দেখো ফ্রস্টের মধ্যে। এটা হচ্ছে আপনার ফ্রস্টের মধ্যে। এটার মডেল হচ্ছে 3D8 GDL ইনভার্টার। এটা এমআরপি হচ্ছে 44,990 টাকা।
আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা 36,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 36,000 টাকা। এবং এটা আপনার ইনভার্টার টেকনোলজি, এটা লিটার হচ্ছে আপনার 348 লিটার এটা। আচ্ছা, এবং এগুলোর মধ্যে কোনোটার মধ্যে স্টেবিলাইজার, ভোল্টেজ স্টেবিলাইজার ইউজ করতে হবে না। কোম্পানি প্রত্যেকটার মধ্যে ভোল্টেজ স্টেবিলাইজার দিয়ে দিয়েছে, আলাদাভাবে এগুলো লাগবে না। আচ্ছা, তার মানে এক্সট্রা কোনো কস্টিং লাগতেছে না, এক্সট্রা কোনো কস্টিং লাগবে না, জাস্ট ফ্রি স্ক্রিনে লাইন দিয়ে দিলেই হবে। আচ্ছা, ঠিক আছে। এরপর আমরা যে মডেলটা দেখাবো, এটাও একটা লেটেস্ট মডেল ওয়ালটনের মধ্যে, ফুল ব্ল্যাক হবে এটাও। ওকে। এবং এটা মডেল হচ্ছে 3D8 GDS-DD এবং এটা এমআরপি হচ্ছে 45,490 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 38,500 টাকা। 38,500। এবং এটার মধ্যে একটা খুব চাহিদাফুল হলো, এটা হলো টাচ সিস্টেম। এটা এখানে টাচ সিস্টেম আছে, এখান দিয়ে আচ্ছা প্রোটো টাচ, এখান দিয়ে বাড়ানোর ব্যাপারটা আছে, বুস্ট কুলিং সিস্টেম আছে এবং সিস্টেম পুরো সিস্টেম লক করে রাখতে হবে, সিস্টেমটা আছে। এটাও আপনার 348 লিটার। ওকে। এবং এটা আপনার স্মার্ট কন্ট্রোলিং, এটা ইনভার্টার সিস্টেম এবং এটার মধ্যে 2-3টা কালার অ্যাভেলেবল হবে এটার মধ্যে। ওকে, মানে প্রত্যেকটাতে 2-3টা কালার হবে। জি, আর এটার মধ্যে আপনার ডিপটা হচ্ছে বড় ডিপটা, এগুলো ফ্রস্ট, এগুলোর মধ্যে বরফ হবে, তুষারের মতো বরফ হবে এগুলো। আচ্ছা, এটা হচ্ছে নরমাল, এটা হচ্ছে নরমাল। আচ্ছা, উপরটা কিন্তু ডিপ হবে। আচ্ছা, এটা কি ভাই 50-50 করা আছে? না, এটা হলো 40-60 এটা। আচ্ছা, ঠিক আছে। এটা ডিপ থেকে নরমালটা একটু বড়, একটু বড় আছে। এটা মডেল হচ্ছে ভাই 3F5 GDL, এটা এমআরপি 45,490 টাকা এবং ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি 36,400 টাকা। 36,400 টাকা। আর এটা লিটার হচ্ছে 380 লিটার। ওকে। ওয়ালটনের সবথেকে বড় এই ফ্রিজটা আর কি, সবথেকে বড় ফ্রিজ। এটা ডিপটাও খুব বড় এবং নরমালটাও খুব বড় এটা। আচ্ছা, একটু খুলে দেখেন ভাই। এটা হচ্ছে নরমালটা। নরমালটা খুব বড় এবং এই হচ্ছে এটা ডিপ। ওকে। ডিপটাও খুব বড় এটা। যাদের ফ্যামিলি মেম্বার বেশি তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, একেবারে কিন্তু বিগ সাইজের ফ্রিজ হবে এটা। আচ্ছা, এই নরমাল হবে নিচে আর ডিপ হবে উপরে। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। তো এটা তো ভাই 12 বছরের গ্যারান্টি আছে? হ্যাঁ, এটার কম্প্রেসর গ্যারান্টি 12 বছর, পার্টসের গ্যারান্টি 4 বছর, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আচ্ছা, প্রত্যেকটা ফ্রিজে 12 বছরের গ্যারান্টি আছে। জি, আর যে কোনো সমস্যা জাস্ট আমাদেরকে ফোন করলে আমরা 72 ঘন্টার মধ্যে হোম সার্ভিস চলে যাবে, সারা বাংলাদেশের মধ্যে হোম সার্ভিস 1 বছর পর্যন্ত সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, ঠিক আছে। এরপর আমাদের কোনটা দেখাবেন ভাই? দেখাবো আমরা এটা দেখাবো, এটা আপনার 3F5 মডেল এটাও। ওকে। এটা 44,990 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 36,000 টাকা। এটা 36,000 টাকা। এটা দামটা কম হওয়ার কারণ হলো এটা সাইডে একটু বিটাস। আচ্ছা, হলো মানে দরজার সিস্টেমটা এরকম হবে, ধরার ব্যবস্থাটা। এই হচ্ছে এটা ডিপ। এটা ডিপ হবে? এটা ডিপ হবে আর এটা হবে নরমাল। এটা হবে নরমাল। জি। আচ্ছা, এটা ডিপ নরমালটা খুব বড় বড়। ওকে, হিউজ পরিমাণে কিন্তু স্পেস আপনি কিন্তু অনেক কিছু রাখতে পারবেন। এবং এগুলো সবগুলোর মধ্যে মোটামুটি কালার 2-3টা করে অ্যাভেলেবল কালার দেওয়া যাবে। আচ্ছা, এটা কত লিটার হবে ভাই? এটা প্রায় 380 লিটার। এটা 380 লিটার হবে। আচ্ছা, এবং কোনো ফ্রিজের মধ্যে ভোল্টেজ স্টেবল লাগবে না, প্রত্যেকটা ফ্রিজের মধ্যে ভোল্টেজ স্টেবল বিল্ড করা আছে। তাই এরপর আমাদের কি কালেকশন দেখাবো? এখন আমাদের দেখাবো আমাদের ওয়ালটনের মধ্যে একটা ছোট ফ্যামিলি সাইজের মধ্যে 8 সিফটি ফ্রিজ। এটা লিটার হচ্ছে 332 লিটার এবং এটা মডেল হচ্ছে 1B6 GDL। এটা এমআরপি 25,690 টাকা, ডিসকাউন্ট আমরা রাখতেছি 20,500 টাকা। 20,500 টাকা। 20,500 টাকা। এটা গ্লাস ডোর, ফুললি গ্লাস ডোর এটা। এবং এটা হচ্ছে ডিপের প্লেসটা, এটা উপরে হবে ডিপ। হ্যাঁ, আর নিচে হবে নরমালটা। নিচে নরমালটা প্লেস এটা। আচ্ছা, ঠিক আছে। ছোটখাটো ফ্যামিলি মানে ওনারা খুব ভালোভাবে ইউজ করতে পারবে আর কি একবার। আচ্ছা, তো উপরে তো ভাই এগুলো মানে গ্লাস হবে? হ্যাঁ, সম্পূর্ণ গ্লাস। আমাদের ওয়ালটনের যতগুলো ফ্রিজার সম্পূর্ণ টেম্পার গ্লাস। এগুলা কোনো ধরনের মরিচা ধরবে না, ভাঙবে না। একমাত্র এটা হাতুড়ি বাড়ি ছাড়া, মানে বড় ধরনের হামারের বাড়ি ছেড়ে এগুলো ভাঙবে না, এগুলো সম্পূর্ণ টেম্পার গ্লাস এগুলো। ওকে, এরপর আমাদের কি দেখাবো? এরপর দেখাবো ওটা থেকে এক সাইজ বড়, এটা হচ্ছে আপনার 157 লিটার এটা। এবং এটা মডেল হচ্ছে 1D4 GDL এটার মডেল। ওকে। এবং এটার প্রাইস হচ্ছে 26,190 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি 20,950 টাকা আমরা। আচ্ছা, এবং এগুলো প্রত্যেকটার মধ্যে কালার অ্যাভেলেবল হবে, এটার মধ্যে কালার অ্যাভেলেবল হবে। এ হচ্ছে এটা ডিপের পেস্টটা, এটা উপরে হবে ডিপ। উপরে ডিপ, হ্যাঁ, নিচে হবে নরমাল। এটা নিচে হবে নরমাল এটা। ওকে, মানে এটা 40-60 আছে, ডিপ থেকে নরমালটা একটু বড় হবে এটার মধ্যে। এখন দেখো বড় হলো আপনাদের এই যে 50-50 সাইজের মধ্যে, ছোটোর মধ্যে 50-50, নরমাল ডিপ সমান। এটা মডেল হচ্ছে 1F3 176 লিটার এটা। ওকে। এবং এটা এমআরপি হচ্ছে 29,990, আমরা ডিসকাউন্ট রাখতেছি 24,000 টাকা এটা। 24,000 টাকা। এবং এটা নরমাল ডিপ দুইটাই সমান। এটার মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবল হবে। আচ্ছা, এটা হলো ডিপ, উপরে ডিপ এবং নিচে হচ্ছে নরমালটা। নিচে হবে নরমালটা। জি। আচ্ছা, দুইটা কিন্তু 50-50 করা আছে। তো ওয়ালটনের মধ্যে সবথেকে চাহিদাফুল প্রোডাক্ট এটা। এটার মধ্যে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সবকিছু সেম থাকবে। আচ্ছা। এবং সম্পূর্ণ গ্লাস হবে, কোনো ঝং ধরার কোনো কিছু ইয়ে নেই। এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সবগুলো ফ্রিজের উপর 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা, এটা সিফটি কত হবে? এটা সিফটি হিসেবে আমরা 10 সিফটি, এটা 10 সিফটি হবে এটা। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। এরপর কি দেখাবো? এরপর দেখাবো আমাদের এই যে ফ্রিজটা, এটার মধ্যে 2-3টা কালার অ্যাভেলেবল হবে। এটা আপনার 213 লিটার। 213 লিটার হবে এটা। এটা মডেল হচ্ছে 2A3 মডেল এটা। ওকে। আর এটা আপনার এমআরপি হচ্ছে 33,290 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 26,600 টাকা। 26,600 টাকা। জি। এবং এটাও নরমাল ডিপ, দুইটাই সমান। দুইটা সমান। এটা হচ্ছে আপনার ডিপ এটা। ওকে। এটা ডিপ হবে আপনার 50 এবং এই নরমালটা হবে 50।
50-50 হবে, দুটোই সমান সমান হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো এটার সেফটি কত আছে ভাই? এটা সেফটি হিসাবে আপনার 11 সেফটি, এটা 11 সেফটি হবে এটা। আর আমাদের সবগুলো প্রোডাক্ট আমরা ঢাকার মধ্যে বাসার নিচ পর্যন্ত ঈদ পর্যন্ত ডেলিভারি ফ্রি ছিল। এখন আমরা ডেলিভারি ফ্রি দিতে পারতেছি না, কিন্তু ডেলিভারির ক্ষেত্রে হয়তো কাস্টমার সাথে একটা সমঝোতা করে আমরা যেভাবে তাদের সুবিধা মতো পৌঁছে দেওয়া যায় বাসার নিচ পর্যন্ত। এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠায় থাকি, 1000 টাকা কুরিয়ার সার্ভিস থাকবে তখন। আচ্ছা ঠিক আছে, এরপর আমাদের কি দেখাবেন? এখন আপনাদের পরবর্তী মডেল থাকবে আমাদের এটা মডেল হচ্ছে আপনার 2N5GD XX। এটা এমআরপি হচ্ছে 37,490 টাকা এবং এটা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি 30,000 টাকা। 30,000 টাকা এবং এটা লিটার হচ্ছে 316 লিটার এটা। ওকে 316 লিটার হবে কিন্তু এটা। এটার মধ্যে আরো 2-3টা কালার অ্যাভেলেবল হবে। ওকে আর এটা ডিপটা খুবই বড়, এটা হচ্ছে ডিপের গভীরতা অনেক ডিপের গভীরতা এটা। আচ্ছা আর এইটা হবে আপনার নরমালটা খুব বড়, নরমালটা খুবই বড়। আচ্ছা তো ভাই এইরকম সাইজের ভিতরে কি 50-50 কোনো আছে নাকি অপশন? এটার মধ্যে 50-50 অপশন আছে। আমাদের তো পুরো 5 তলাতে আমাদের শোরুম, দোতলার মধ্যে আমাদের অনেক কালেকশন আছে 50-50 এর মধ্যে। ইনশাআল্লাহ ওখানে আমরা দেখাবো। আচ্ছা অবশ্যই কিন্তু আপনারা নাটেনের সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আচ্ছা তো এটার প্রাইসটা কত ভাই বললেন? এটার প্রাইস ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি 30,000 টাকা। 30,000 টাকা। আচ্ছা এরপর আমাদের কি দেখাবেন? এরপর দেখাবো আমাদের এই মডেলটা নতুন আসছে 2022 এর লেটেস্ট মডেল। এটা কিন্তু বিগ সাইজের একটা পিস। হ্যাঁ লেটেস্ট মডেল একদম। এবং এটা মডেল হচ্ছে 3D7GDL। ওকে এটা কোম্পানি প্রাইস হচ্ছে 43,990 টাকা। আচ্ছা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 35,200 টাকা। এবং এটা লিটার হচ্ছে 347 লিটার এটা। ওকে এবং এটা নরমাল ডিপ দুইটাই সমান সমান 50-50। এবং এটা হলো ওয়ালটনের সবথেকে বড় ডিপ, এর থেকে বড় ডিপ আর হয় বড় না। ডিপ। এবং এটার মধ্যে একটা সুন্দর হুইসেল হয়, এটা ডিপের মধ্যে লাইট করছে, ডিপের মধ্যে লাইট আছে, এটা লাইট সিস্টেম করছে এটার মধ্যে। আচ্ছা এই প্রথম কিন্তু দেখেন ভিউয়ার্স ডিপের মধ্যে কিন্তু লাইট দিয়ে দিয়েছে কিন্তু ওয়ালটন। আচ্ছা তো নিচে থেকে কিন্তু নরমাল হবে এটা। জি এবং নরমাল ডিপ দুইটা সমান সমান হবে। আচ্ছা দুইটা কিন্তু সমান সমান আছে। এবং এটা দুইটা বক্স রাখছে, সাইডে কিছু রাখতে পারবে এগুলোর মধ্যে, এগুলো ডিপ হিসেবে কাজ করবে। আচ্ছা পুরো ফ্রিজটা মানে এটা 2022 একদম গর্জিয়াস একটা মডেল। 2022 সালে কিন্তু ভিউয়ার্স এটা কিন্তু একেবারে নতুন মডেল। আচ্ছা এটা সেফটি হিসেবে কত সেফটি আছে ভাই? 20 সেফটি ভাই এটা। 20 সেফটি আছে। সেফটি হ্যাঁ। আচ্ছা এবং এটার মধ্যেও 2-3টা কালার আরো अवेलेबल হবে এটার মধ্যে। ওকে তো এটার প্রাইসটা কত বলেন ভাই? 35,200 টাকা এটা ডিসকাউন্ট দিয়ে 35,200। ভাই এরপর আমাদের কি কালেকশন এরপর দেখাবো আমাদের ছোট ফ্যামিলি বা কোনো শপের জন্য, ফার্মেসিদের জন্য যে ফ্রিজটা নেয় বেশিরভাগ আমাদের, এটা হচ্ছে আমাদের এই মডেলটা। এটা মডেলটা হচ্ছে 1X1 মডেল, 101 লিটার আর কি এটা, 101 লিটার। এবং এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি 12,800 টাকা, মাত্র 12,800 টাকা। হ্যাঁ ব্র্যান্ড নিউ ফ্রিজ। এটাও গ্যারান্টি সবকিছু সেম থাকবে, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 4 বছর এবং 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা এই ফ্রিজটার মধ্যে ছোট একটা ডিপ হবে। আচ্ছা এটাতে ডিপও আছে, ছোট একটা ডিপ হবে এই ফ্রিজটার মধ্যে। আচ্ছা পুরোটা চেম্বার হবে নরমাল চেম্বার। জি আচ্ছা ঠিক আছে, এগুলো কিন্তু ফার্মেসিতে বেশি ইউজ করা যায় এগুলো। জি এবং এটার মধ্যে একটা কালার হয়, সিলভার কালার হবে এটার মধ্যে, একটা কালারই হবে। হ্যাঁ এটার মধ্যে অ্যাশ কালার হবে আর সিলভার কালারটা হবে। আচ্ছা তার মানে দুইটা কালার अवेलेबल হবে আমাদের। আচ্ছা এরপর কি দেখাবেন ভাই? এরপর দেখাবো আমাদের ওয়ালটনের মধ্যে সবথেকে ছোট যে ফ্রিজটা আমাদের। ওকে এটা আপনার হচ্ছে 50 লিটার। এটাও বিভিন্ন ফার্মেসির জন্য এবং দোকানের জন্য ইউজ করে এটা। এটা আপনার সম্পূর্ণ নরমাল। এবং এই ছোট যে পার্টটা দেখতেছেন এটা শুধু ডিপ আমাদের, এটা ডিপ হবে, শুধু এটা ডিপ হবে। এবং এটা আমাদের ডিসকাউন্ট দিয়ে রাখতেছি আমরা অনলি মাত্র 10,000 টাকা আমাদের ডিসকাউন্ট। মাত্র 10,000 টাকা পিস। 10,000 টাকা ব্র্যান্ড নিউ, 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি 4 বছর। আচ্ছা ভিউয়ার্স বুঝতে পারছেন মাত্র 10,000 টাকায় কিন্তু আপনারা ওয়ালটনের এই ফ্রিজটি কিনতে পারবেন। তো ভিউয়ার্স এখন কিন্তু আমরা চলে আসলাম জিএইচপি ইলেকট্রনিক্সের দ্বিতীয় তলায়। এখানে কিন্তু দেখেন ভিউয়ার্স হিউজ পরিমাণে কিন্তু ওয়ালটন ফ্রিজের কালেকশন আছে। তার মানে ওয়ালটন ফ্রিজে ভাই যতগুলো মডেল আছে সবগুলো কি কালেকশন আছে আপনার কাছে? আমার এখানে আপনার সর্বনিম্ন 8 সিফটি থেকে শুরু করে সর্বোচ্চ 21 সিফটি, 32 সিফটি, 36 সিফটি পর্যন্ত প্রত্যেকটা সাইজের এবং 2-3টা কালার করে আমার এখানে সবগুলো अवेलेबल আছে। আচ্ছা তো এরপর আমাদের কি কালেকশন দেখাবেন? এরপর দেখাবো ওয়ালটনের মধ্যে নন ফোস্ট, ছোটর মধ্যে নন ফোস্ট করছে ওয়ালটন। ওকে এটা মডেল হচ্ছে 2A7, আপনার 217 লিটার এটা। 217 লিটার এটা হচ্ছে আপনার এটা ডিপ, এটা ডিপ হবে। এটা হবে আপনার নরমালটা, এটা নরমাল হবে। আর এটার এমআরপিটা হচ্ছে 35,490 টাকা। 35,490 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি এটা অনলি 28,400 টাকা। 28,400 টাকা। 28,400 টাকার মধ্যে নন ফোস্ট ফ্রিজ ওয়ালটনের মধ্যে। আচ্ছা এটা সিফটি হিসেবে কত সিফটি আছে? সিফটি হিসেবে 12 সিফটি এটা, 12 ফুল গ্লাস ডোর। ওকে এবং গ্যারান্টি ওয়ারেন্টি সব দিক দিয়ে সেম এটা। 12 বছর কম্প্রেসার, পার্সেল গ্যারান্টি 4 বছর, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। ওকে তো এরপর আমাদের কি কালেকশন দেখাবো? ওয়ালটনের মধ্যে লেটেস্ট একটা কালেকশন, 2022 এর মডেল এটাও। এটা মডেল হচ্ছে আপনার 2B3 মডেল এটা। 223 লিটার এটা। 223 লিটার সিফটি হিসেবে আমরা 13 সিফটি বলি আর কি। 13 সিফটি হবে এটা। এবং এটার মধ্যে এই 2022 এর এই ফ্রিজটার মধ্যে ডিপের মধ্যে লাইট করছে, এই ফ্রিজ ছোটর মধ্যেও এটার মধ্যে লাইট করছে। এবং এটা ডিপ নরমাল দুইটাই সমান সমান, হবে। ডিপ নরমাল দুইটাই সমান সমান। আচ্ছা আর এটার কোম্পানি এটা হচ্ছে আপনার
33,490 টাকা। আচ্ছা, আমরা ডিসকাউন্টে রাখতেছি অনলি 26,800 টাকা। 26,800 টাকা। তো এর পাশাপাশি ভাই আমরা আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটার মধ্যে একটা কালার এবং একটা মডেল। এই মডেলটা নতুন কালার আসছে ওয়ালটনের মধ্যে আর কি। ওকে, প্রাইসটা ভাই সেম হবে। এটা থেকে এই ডিজাইন সেটটার জন্য, শুধুমাত্র এই ডিজাইন সেটটার জন্য আপনার 300 থেকে 400 টাকা বেশি হয় শুধু ডিজাইনটার জন্য। এবং ভিতরে বাইরে সম্পূর্ণ সেম থাকবে। এটা সেম থাকবে, ভিতরে সম্পূর্ণ বাইরে সম্পূর্ণ সেম থাকবে। ওকে, শুধু ওই ডিজাইনটার জন্য 200-300 টাকা বেশি হবে। আচ্ছা, এটাও নরমালি দুইটাই সমান, মানে যাদের যে ডিজাইন পছন্দ তারা সেই ডিজাইন নিতে পারবে। আচ্ছা, ঠিক আছে। এরপর কি দেখাবো? এরপর দেখাবো 50-50 এর মধ্যে 250 লিটার। ওকে, এবং এটা আমাদের খুবই চাহিদাফুল প্রোডাক্ট। এটাও আপনার মডেল হচ্ছে 2E0, 250 লিটার। হ্যাঁ, 250 লিটার। আচ্ছা, এবং এটা সুন্দর একটা শেড আছে এখান দিয়ে এটা। ওকে, এবং এটার মধ্যে 2-3টা কালার হবে। আচ্ছা, এটাও নরমাল ডিপ দুইটাই সমান সমান। আচ্ছা, এটা কিন্তু উপরের দিকে ডিপ হবে আর নিচে দিকে কিন্তু নরমাল আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু 50-50 হবে। 50-50, হ্যাঁ, নরমালি দুইটা সমান সমান হবে। আচ্ছা, এবং এটা কোম্পানির এমআরপি আছে 37,490 টাকা। আচ্ছা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 30,000 টাকা। মাত্র 30,000 টাকা। জি, 30,000 টাকা আপনার 50-50 250 লিটার ফ্রিজ। ওকে, এরপর কি দেখাবেন? এরপর দেখাবো আমাদের 18 সিফটি, যেটা আর কি মডেল হচ্ছে 3V0। ওকে, 341 লিটার এটা। এবং এটা আপনার দরজা এখান দিয়ে সুন্দর একটা কাটা সিস্টেম আছে এখান দিয়ে। ওকে, এবং এটা ডিপটাও খুব সুন্দর। ডিপের মধ্যে আপনার 3টা পার্ট আছে আলাদাভাবে রাখার জন্য। এবং ডিপটাও খুব গভীরতা এটার মধ্যে। আচ্ছা, এটাও নর্মাল ডিপ দুইটাই 50-50। এটা দুইটাই 50-50 হবে। 50-50। এটা কোম্পানির রেট হচ্ছে আপনার 41,900 টাকা। Okay. আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 33,600 টাকা। অনলি 33,600। হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। এবং এটার মধ্যে 2-3টা কালার অ্যাভেলেবেল হবে। ওকে, এবার দেখাবো আমাদের মানে অনেকে আছে দোকানের জন্য ফ্রিজ লাগে অনেকের। তো দোকানের জন্য ফ্রিজ নিতে চাইলে আমার এখানে দোকানের জন্য ফ্রিজ আছে, পুরো ফুলি গ্লাস করা ফ্রিজ ওয়ালটনের মধ্যে। এটা লিটার হচ্ছে 260 লিটার। এটা 260 লিটার হবে। 260 লিটার। এটা কিন্তু পুরোটাই নরমাল হবে ভাই। পুরোটাই নরমাল হবে। এবং এই চেম্বারটাতে চাইলে কেউ ডিপ হিসাবে ইউজ করতে পারবে। আচ্ছা, এটা ডিপ হিসাবে তো ইউজ করতে পারবে। হ্যাঁ, আচ্ছা। এটা মডেলটা হচ্ছে আপনার 2FO। এটা মডেলটা। ওকে, মডেলটা হচ্ছে 2FO এবং 260 লিটার। এটা 260 লিটার ফ্রিজ হবে। আচ্ছা, এটাও গ্র্যান্ড ওয়ারেন্টির ক্ষেত্রে সম্পূর্ণ সেম থাকবে এটাও। ওকে, এবং এটার কোম্পানি প্রাইস হচ্ছে আপনার 51,900। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি 41,600 টাকা। 41,600 টাকা। অনলি 41,600। এরপর আমাদের কি কালেকশন দেখাবেন ভাই? এরপর আমাদের দেখাবো, কারো অনেকে আছে কোরবানি ঈদ আসতেছে, কোরবানি ঈদ উপলক্ষে অনেকে ডিপ ফ্রিজে দরকার হয়। ওকে, তো আমার এখানে ডিপ ফ্রিজের অনেক কালেকশন আছে। এটা হচ্ছে মডেল হচ্ছে 2T5, 205 লিটার। ওকে, এবং এটার ডিপটাও খুব বড়। এটার মধ্যে 2-3টা কালার হবে, ইয়েলো কালার হয়, ব্লু কালার হয়। এটা ডিপটাও খুব বড় এবং খুব সুন্দর লাইটিং সিস্টেম করছে এখান দিয়ে। এখানে লাইটিং সিস্টেম করা আছে। এটা লাইটিং সিস্টেম করছে। এবং এটাও কম্প্রেসর গ্যারান্টি 12 বছর। আচ্ছা, এবং কোনো ভোল্টেজ স্টেবল লাগবে না। 100% কপার। ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজ 100% কপার ইউজ করা। যদি কেউ প্রমাণ করতে পারে যে ওয়ালটনের মধ্যে 100% কপার নেই, সেই ক্ষেত্রে তাকে 10 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে। সত্যি তো? জি, যদি কেউ প্রমাণ করতে পারে। তো কোম্পানির প্রাইসটা হচ্ছে 32,490 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 26,000 টাকা। মাত্র 26,000 টাকা। মাত্র 26,000 টাকা এই বড় ডিপ ফ্রিজটা। এবং এটার মধ্যে 2-3টা কালার হবে। তো ভিউয়ার্স, এখন কিন্তু আমরা চলে আসলাম GHP ইলেকট্রনিক্সের 3য় তলায়। তো অনেকেই চাচ্ছেন যে সলিড কালারের ফ্রিজ কিনতে, যাদের মূলত আপনাদের এই যে কালারগুলো এগুলো পছন্দ হচ্ছে না, সলিড কালারের ফ্রিজ কিনতে যাচ্ছেন আগের মডেলগুলো, তাদের জন্য কিন্তু ভাই কিছু কালেকশন রেখে দিয়েছে ভাই। এরপর আমাদের কি কালেকশন দেখাবেন? এখানে দেখাবো আমাদের যে এক কালারের মধ্যে অনেকে চায়, যেমন অ্যাশ কালারের মধ্যে হয়, এগুলো ব্ল্যাক কালারের মধ্যে হয়। এটা মডেল হচ্ছে 3A2, 312 লিটার। এবং এটা নর্মাল ডিপ দুইটাই হচ্ছে সমান সমান। দুটো সমান সমান হবে। এটা নর্মাল ডিপ দুইটাই সমান হবে। ওকে, এবং এটা কোম্পানির প্রাইস হচ্ছে 36,990 টাকা। আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 29,600 টাকা। 29,600 টাকা। আচ্ছা, এটা কিন্তু ভিউয়ার্স সমান সমান হবে, মানে উপরে কিন্তু ডি হবে আর নিচে হবে নরমাল। জি, আচ্ছা। আর আরেকটা মডেল আছে আমাদের এটার মধ্যে। ওকে, এটা থেকে একটু ছোট এই মডেলটা। এটা হচ্ছে আপনার 282 লিটার। মডেল হচ্ছে 2:2। এবং এটা নর্মাল ডিপ 40-60। এটা 50-50। মানে নর্মালটা খুব বড় এটার। আচ্ছা, ডিপটা একটু ছোট হবে। এটা ডিপটা একটু ছোট, নর্মালটা একটু বড় হবে। ওকে, ডিপ কিন্তু উপর হবে, নরমাল হবে নিচে। এটা কোম্পানির হচ্ছে 34,990 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি 28,000 টাকা। এটা মাত্র 28,000 টাকা। জি, এটা সিফটি সহ বলে আমরা 15 সিফটি আর কি। এটা 15 সিফটি হবে এটা। এবং ডিপটা খুব বড়, নর্মালটাও বড় এটা। আচ্ছা, এইটা কত সিফটি হবে ভাই? ওটা 16 এটা থেকে হবে। এটা 1 সিফটি বড়। হ্যাঁ, ওটা 50-50, এটা 40-60। ওকে, এবং আমার এখানে ওয়াশিং মেশিনের কালেকশন আছে। আচ্ছা, ওয়াশিং মেশিনও আছে আপনার কাছে? ওয়াশিং মেশিনও আছে এখানে। আচ্ছা, এটা হচ্ছে 7 কেজি। এটা ওয়ালটনের একটু লেটেস্টের মধ্যে হাইড্রোলিক সিস্টেম। এটা ছেড়ে দিলে হাত থেকে জোরে পড়বে না, এটা হাত থেকে স্লোভাবে নামবে। এবং এটার ভিতরে আপনার এই হচ্ছে ভিতরে আপনার, এবং এটার মধ্যে ডিটারজেন্টের জন্য একটা আলাদা ব্যবস্থা করে রাখছে। এটা হচ্ছে ডিটারজেন্টের ব্যবস্থা। ওকে, কেউ চাইলে এখান থেকে অটো ডিটারজেন্ট নিয়ে দিতে পারবে। এবং এটা অটোমেটিকলি ফুললি কাজ করবে এটা। এবং এটার মধ্যে 7 কেজি কাপড় ধুতে পারবে এটার মধ্যে।
আচ্ছা 7 কেজি কাপড়, এবং এটার মধ্যেও আপনার আরও অনেকগুলো সাইজ হবে, 12.5 কেজি হবে, 8 কেজি হবে, 9 কেজি দেওয়া যাবে, অনেকগুলো সাইজ হবে এটার মধ্যে। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই? কোম্পানির প্রাইস হচ্ছে 29,350 টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 24,000 টাকা আমরা। মাত্র 24,000 টাকা? জি, 7 কেজি ওয়াশিং মেশিন এবং সম্পূর্ণ অটো এটা। এবং যদি আপনার আমার এখানে আরও অনেক ধরনের কালেকশন আছে, এখানে ডিপ ফ্রিজের কালেকশন বলেন, এলইডি, এসি, সব ধরনের কালেকশন আমার এখানে আছে। এবং সব কিছুর উপরে মোটামুটি আমাদের খুব ভালো ডিসকাউন্ট চলতেছে এখন। এটা সামনে ঈদ, এই উপলক্ষে আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে, এবং সবসময় আমাদের শোরুমে একটা ডিসকাউন্ট অফার সবসময় থাকে। আচ্ছা, আর কারো যদি বড় ডিপ প্রয়োজন হয় ঈদের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমাদের এই ডিপটাও আছে। এটা হচ্ছে আপনার মডেল হচ্ছে 25 255 লিটার এটা, এবং এটার ডিপটাও খুব বড়। ওকে, এটা ডিপটা খুব বড়, এবং এটা এখানে লাইট সিস্টেম করছে এখান দিয়ে। আচ্ছা, এটাতে কিন্তু লাইটিং সিস্টেম করা আছে। আর স্পেসটা দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেকগুলো স্পেস পেয়ে যাবেন এখানে। এবং এর কোম্পানির প্রাইস হচ্ছে 37,990 টাকা। ওকে, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 30,400 টাকা। 30,400 টাকা? 30,400 টাকা। এবং ঢাকার মধ্যে বাসার নিচ পর্যন্ত আমরা কাস্টমার সাথে শর্ত সাপেক্ষে ওনার বাসার নিচ পর্যন্ত পাঠানোর ব্যবস্থা করব, এবং ঢাকার বাইরে 1,000 টাকার মধ্যে কুরিয়ার মাধ্যমে ওনার হোম সার্ভিস থাকবে। এখন দেখাবো আমাদের ডিপের মধ্যে একটা ছোট একটা কালেকশন। এটা হচ্ছে মডেল হচ্ছে 1D5 146 লিটার, এবং এটা ভিতরের এই প্লেসটা হচ্ছে খুব সুন্দর, এবং এটার মধ্যে লাইট করা আছে ছোট ফ্রিজের মধ্যে। এবং এটা কোম্পানির প্রাইস হচ্ছে 27,490 টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি 22,000 টাকা। এটা মাত্র 22,000 টাকা। এটার মধ্যে আরো 2-3টা কালার হবে। আচ্ছা ভাই, যারা মূলত সরাসরি আপনাদের শপে আসতে যাচ্ছে তাদের ক্ষেত্রে আপনাদের শপে অ্যাড্রেসটা একবার বলে দেন। যারা যাত্রাবাড়ি থেকে বা ড্যামরা রোড থেকে আসতে চায়, তারা সরাসরি আমার যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুলের অপোজিটে ধলপুর রোড ইসলামিয়া হাসপাতালের ঠিক অপোজিটে নাসির টাওয়ার হচ্ছে আমার শোরুমটা। পুরো 5 তলাতেই আমাদের শোরুমের জন্য নিজস্ব ভবন, আমাদের এটা স্থায়ী ভবন। এখানে আমরা আজকে 12 বছর ব্যবসা করতেছি। এবং যারা রামপুর, বাড্ডা বা ওইখান থেকে আসতে চাচ্ছে, তারা এখান থেকে ধলপুর রোডে ইসলামিয়া হাসপাতালের সামনে আসলেই, বা আমাদেরকে ধলপুর বা জনপদের মোড় এখানে থাকলে ফোন দিলে আমরা লোক দিয়ে রিসিভ করে নিয়ে আসবো। আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই কিন্তু এসবের অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, এবং ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, আপনি কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। তো আর কথা বলার জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।